নমস্কার। ললিত লাবণ্যের লালিমায় লালিত হোক ললনা। ললনাতে সকলকে জানাই স্বাগতম আমার আবৃত্তির অনুষ্ঠানে। আজকে আছি আমি ললনাতে স্নিগ্ধা রায়। কিছু চেনা অচেনা কবির কবিতা পাঠ করব, পাঠ করে শোনাবো আপনাদের। কেমন লাগবে এবং আপনাদের মতামত কিন্তু অবশ্যই আমার কাছে পরম প্রাপ্তি হবে। অবশ্যই জানাবেন মন্তব্য করে কেমন লাগছে অনুষ্ঠান। শুধু কবিতার জন্য, আমরা তো কবিতার উপরই বেঁচে আছি। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা, ভুবন পেরিয়ে আসা শুধু কবিতার জন্য। অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত। মেঘে গাঙ্গেয় প্রপাত শুধু কবিতার জন্য। আরও দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা, শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। আজকের এই ললনাতে চলে এসেছি কবিতা পাঠে। চেনা অচেনা কবিদের কবিতা পাঠ নিয়ে আমি রয়েছি। ভালো লাগা মন্দ লাগা অবশ্যই জানাবেন মন্তব্য করে। আমি চলে যাব আমার পরের কবিতায়। সুব্রত পালের কবিতা কথা বললেই বৃষ্টি। যেহেতু এখন বৃষ্টির সময়, এই কবিতাটা কেন জানি না খুব ভালো লাগলো। এক পা হেঁটে মোড় ঘুরতেই বৃষ্টি, একবেলা রোদ অল্প উঠেই বৃষ্টি, এমন কিছু মেঘ নেই তবু বৃষ্টি, এক পা হেঁটেই ওলট পালট বৃষ্টি। চুল ভিজে যায়, চোখ ভিজে যায়, ধুধু রাস্তার পিচ ভিজে যায়, অচেনা মেয়ের মন কাছে টানা বৃষ্টি, প্রেমিকার চোখে কখনো সখনো বৃষ্টি। চৈত্র মাসের দুপুর বেলার বৃষ্টি, বুকের মধ্যে টনটনানো বৃষ্টি। সে মেয়ের হাতে হাত রাখলেই, সে মেয়ের ঠোঁটে ঠোঁট রাখলেই, কিংবা একটু কথা বললেই বৃষ্টি। খুব ভালো লাগা, ছিটে ফোঁটা, খুব বৃষ্টি। বৃষ্টি এখন যখন তখন আমাদের ঘরে চলে আসছে, আর তার জন্যই বৃষ্টির কবিতা দিয়েই শুরু করলাম। এটা আমার ওই স্পিকারটা শেয়ার করে দিতে। আমি চলে যাব আমার পরের কবিতায়। তার আগে একটু শেয়ার করে নিই, আমি তারপরে শুরু করছি। আরণ্যক বসুর একটা কবিতা হঠাৎ চোখে পড়ল, খুব ভালো লাগলো কবিতাটা। পরের জন্মে বয়স যখন 16ই ঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন।
মনে থাকবে আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গাঁদ বাঁধব। তোমার অমন ওষ্ঠ নিয়ে নাকছাবি আর নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দুর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল বেলা। এসব কিছুই হই বা না হই তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে নীল পাহাড়ের পাগল ছোড়া গাঁয়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এই জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই। মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে। মনে থাকবে আরণ্যক বসুর কবিতা মনে থাকবে। অসাধারণ একটা প্রেমের কবিতা। ঠিক যখন আমার বয়স 16 হবে তখনই আমি প্রেমে পড়ব। এই বয়সটাই তো প্রেমে পড়ার মতনই। আমি চলে যাব আমার এবার পরের কবিতায়। এখন যে কবিতাটা আমি আপনাদের শোনাতে চলেছি, কবি হলেন কবি পিঙ্কি সোম। কবিতাটা উনি যখন লিখেছিলেন একটা ঘটনার উপর উনি লিখেছিলেন। ওনারা গিয়েছিলেন ফেব্রুয়ারি মাসে মুন্সিয়ারিতে, এবং সেখানে গিয়ে তারা হঠাৎ রাস্তায় বরফে আটকে পড়েছিলেন এবং তাদের রেস্কিউ টিম গিয়ে তাদের উদ্ধার করেছিল এবং সেটা পেপারেও বেরিয়েছিল। তো সেই অভিজ্ঞতাটাই, মৃত্যুর মুখ থেকে ফিরে আসার এই অভিজ্ঞতাটাই উনি লিখেছেন ওনার কবিতা অভিযাত্রীতে। কবি পিঙ্কি সোমের কবিতা অভিযাত্রী। তখনও আকাশে আবছা আলো, তখনও মোছেনি রাতের কালো। কমলা হলদে শাড়ির ভাঁজ খুলে সে বদলাচ্ছে সাজ। এমন শুরু দেখিনি কত কাল, অথচ খুব কাছেই ছিল গল্পের শেষ। সব ভাবনার অবশেষ এক মুঠো ছাই। এক একটা মুহূর্ত তখন এক একটা যুগ। শেষবারের মতো অজস্র প্রিয় মুখ জীবন মৃত্যুর ক্যানভাসে ভাসে। ঐশ্বরিক না জাগতিক, ভিতর ঘর জাগে, চলো ফিরে যাই। পাহাড় তোকে ছোঁবো বলেই ফিরি বারবার। চুলের কাঁটার বাঁকে বিপদ, অবিরাম তুষারপাত, হিমজমাট চারপাশ। মুছে যাওয়া পথরেখা, শব্দহীন উপত্যকায় দিশাহীন নিঝুম ধ্রুবতারা। কাফন কি ভয়ঙ্কর সাদা, স্রোতের বিপন্নতায় আশ্রয় খুঁজি। হেরে যাওয়া কালরাত্রির জঠরে আলোর রোশনাই। পদচিহ্ন দেখে কেউ প্রশ্ন করে যদি, অভিযাত্রী কি পরিচয়? বলো, আমি খাদের কিনারে ভালোবাসার সওদা করি। কবি পিঙ্কি সোমের কবিতা অভিযাত্রী। এখন চলে যাব আমার পরের কবিতায়, কবি মিঠু দত্তের কবিতা
মিঠু দত্তের কবিতার নাম হলো অন্তহীন। অন্তহীন কবিতাটা উনি রথযাত্রার সময় লিখেছিলেন। কবিতার মধ্যে উঠে এসেছে এক অপেক্ষার গল্প, ভালোবাসার অপেক্ষার গল্প। কবিতার নাম অন্তহীন অপেক্ষায় শুধু তোর জন্য, কবি মিঠু দত্ত। আজ আবার সেই দিন, রথযাত্রা। বলেছিলি যাব একদিন দুজনে মিলে, হাঁটবো একসাথে, হাত ধরে পাশাপাশি। আজ আবার মনে পড়ে গেল সেই দিনটা। বলেছিলি কাটাবো দুজনে অনেকটা সময়। অনেক স্মৃতির মধ্যেও আজও মনে পড়ে সেই দিনের কথা। যাব বলে খুব খুশি ছিলাম। সময়ের একটু আগেই বোধহয় পৌঁছে গেছিলাম দুজনে মিলে ঠিক করা সেই জায়গাটায়। দাঁড়িয়েছিলাম একা। সময়টা অনেকটা পেরোলো, বুঝতে পারিনি কতটা। আসলে অপেক্ষাতে মনে হয় সময়টা এইভাবেই কেটে যায়। হঠাৎ করে আকাশ ভেঙে যেন নামলো বৃষ্টি। একটা আশ্রয় খুঁজতে খুঁজতে গিয়ে দাঁড়ালাম রাস্তার ধারের ওই কদম গাছটার তলায়। তারপর কি যে হলো মনে নেই কিছুই। বৃষ্টি থেমে গেছিল। দেখলাম অনেকে দাঁড়িয়ে আছে গাছটার চারপাশে। প্রথমে বুঝতে পারিনি, জানিস, পরে বুঝলাম আমার দেহটা নিথর হয়ে পড়ে আছে ওই গাছটার তলায়। কি থেকে যে কি হয়ে গেল আজও বোঝার অতীত। কেন এলি না তুই সেদিন? আমি তো তোর অপেক্ষাতেই ছিলাম, বল। সেদিন কেন? আজও তো আমি আছি তোর অপেক্ষায়। তুই আসবি বলে। হ্যাঁ হ্যাঁ, অবয়বটা শুধু বদলে গেছে আমার, অপেক্ষাটা কিন্তু একই আছে। আসবি হয়তো একদিন, হয়তো, হয়তো বা। মিঠু দত্তের কবিতার পর আমি চলে যাব আমার পরের কবিতায়। আশা করছি ভালো লাগছে আপনাদের কবিতা। আমার পরের কবিতার নাম সরল রেখা। কবিতাটা আমারই লেখা, কিছুদিন আগেই লিখেছিলাম। কবিতার নাম সরল রেখা। দুটো সরল রেখা, একটা তুই আর একটা আমি, আর মাঝখানে গভীর দূরত্ব। যে দূরত্ব ছুঁতে পারে না মন, কিন্তু স্পর্শ করতে পারে না একে অপরকে। দূরত্ব শুধুই অভিমান, অনুরণিত হয় চাপা কান্নার শব্দ। দু চোখের কোণ বেয়ে পাহাড়ি ঝর্ণারা নেমে আসে জলের ধারায়। সৃষ্টি করে এক অভিমানী নদী, যে নদীর তীরে বাঁধা আছে অপেক্ষার সেই নাও। নাও দুলতে থাকে হৃদয়ের ব্যাকুল ঢেউয়ে। সেই ঢেউয়ের তোড়ে ভেসে ভেসে যায় স্মৃতির ছোট্ট একটি ভেলা, যে স্মৃতিতে আজ শুধুই রোমন্থিত হয় মনের গহীনে বহু যতনে লালিত আদুরে ভালোবাসারা। ভালোবাসা আজ মেঘের ভেলায় চেপে ভেসে যাক তোর অরণ্যের ঠিকানায়। সেই অরণ্যের গভীর অন্ধকারে পথ হারানো চিঠিরা যাযাবরের মতো ঘুরতে ঘুরতে ফেরত আসে আবার ডাকপিয়নের চিঠির ঝাঁপির ঝোলায়। সে ঝুলিও আজ ছিঁড়ে গেছে চিঠির ভারে। বর্ষা নামুক না হয় আমার পাহাড়ি মনে, ভিজিয়ে দিক অঝোর বারিধারায়, ভাসিয়ে নিক মনের সকল ব্যথা।
যে ব্যথারা শব্দের রূপ নেয়। হোক সৃষ্টি এক সমুদ্র কবিতার, যে কবিতারা শুধুই তোর আমার। আমরা যদিও আজও সরল রেখা, সমান্তরাল, সমরৈখিক নই। সরল রেখাটা পড়তে পড়তেই হঠাৎই আমার আর একটা কবিতার কথা মনে পড়ে গেল। এরকমই এক কবিতা, যা সীমানা, একটা সীমা রেখা টেনে দিয়েছিল দুটো মানুষের মাঝে। মিঠু দত্তের কবিতা সীমারেখা। সীমারেখা সে তো তুই টেনেছিলি দুজনের মাঝে। আমি তো চেয়েছিলাম দুজনকে মাঝখানে রেখে গণ্ডি টানতে, যার ভেতরে থাকবে শুধু দুজন, ভেতরে থাকবো শুধু দুজন। তোর চাওয়া হয়তো অন্য ছিল সেদিন, বুঝিনি জানিস। তাই তো বোকার মতো দেখেছি হাজার হাজার স্বপ্ন, বন্ধ নয় খোলা চোখে। আজ বুঝেছি সেই স্বপ্নগুলো শুধু আমার ছিল, দুজনের না। তাই তো আজ তোর করা সেই সীমারেখার সম্মান করি, সম্মান করি আজ এই সীমারেখার। সেদিন কষ্ট হয়েছিল, চোখের জলে ভেসেছিলাম আমি, গুমড়ে ছিলাম জানিস বহুদিন। তারপরে আস্তে আস্তে নিজেকে বোঝালাম। আজ বুঝি জানিস, নিজেকে বোঝানোটা খুব দরকার রে। সেদিন তো নিজেকে বুঝিনি, আসলে বুঝতে চাইনি। তোর কি ভালো লাগে কি খারাপ লাগে সেগুলোর হিসেব রাখতে গিয়ে নিজেকে বুঝে দেখার ফুরসতই পাইনি। কিন্তু জানিস, সেদিনও আমি সুখে ছিলাম, আজও আমি সুখী। ওই যে সীমারেখা, সেটা যে আমি আজ মন থেকে মেনে নিয়েছি, তাই তো সম্মান করি আজ। সেদিন যদি সীমারেখাটা না টানতি, আজকের আমিকে হয়তো জানাই হতো না। আমিও যে পারি কিছু বুঝতামই না। আজও তোকে মনে রেখেছি, রেখেছি বললে ভুল হবে, রাখতে হয়েছে। অবশ্য তুই জানবি কি করে, সেই যে গেলি আর তো ফিরলি না। হ্যাঁ, আমি খুঁজেছি তোকে, খুঁজতে চেয়েছিলাম তোকে, খুঁজেছিলাম, চেয়েছিলাম তোর কাছে যেতে, কিন্তু তুই তখন অন্য কারো। তাই আর চাইনি নিজের শেষ সম্বল, নিজের আত্মসম্মানটুকু বিসর্জন দিতে। আজ আমি গর্বিত মা, হ্যাঁ মা আজ আমি। ওই যে বললাম তোকে মনে রাখতে হয়েছে, এই জন্যেই তো। কি করে ভুলবো বল তোর মিথ্যা ভালোবাসাকে, যে আমি আমার সবটুকু দিয়ে তিলে তিলে বড় করেছি। তোকে কি ভুলতে পারি? আমি আজও সুখী, কেন জানিস? কারণ আমি ভালোবেসেছি, সত্যি ভালোবেসেছি। কিন্তু মনে মনে আজও কোথাও এক নির্জন কোণে অপেক্ষা করি, যদি কখনো সীমারেখা মুছে যায়, যদি কখনো একবার, যদি কখনো একবার। পরের কবিতায় চলে যাই। পরের কবিতা আমারই লেখা, বেশ কয়েক বছর আগে, বেশ কয়েক বছর না, পুরো 3 বছর আগের। তখন একদম প্রথম কবিতা লিখছি। কবিতার নাম চল না একটা প্রেম করি। চল না একটা প্রেম করি, করবি তুই আমার সাথে? 2-4 কদম পথ চলবো হাতটি রেখে তোর হাতে। রাত্রে দেখা স্বপ্নগুলো বলবো তোকে সকালবেলা,
ঘুম জড়ানো চোখটি মুছে শুনবি শুধুই কথার মালা। চল না একটা প্রেম করি, করবি তুই আমার সাথে? মেঘলা দিনে দুপুর বেলা নদীর ধারে বসবো পাশে, জোয়ার ভাটায় চলবে খেলা, ঢেউয়ের পরে ঢেউ এসে। চল না একটা প্রেম করি, করবি তুই আমার সাথে? সবুজ নীলের মিলন হবে বটের তলে সবুজ মাঠে। হাসতে হাসতে কাটবে দিন, হাসতে হাসতে কাটবে রাত, রাত্রি যাপন গল্প কথায় সুখ সারিও মেলাবে হাত। চল না একটা প্রেম করি, করবি তুই আমার সাথে? শাল পিয়ালের বন পেরিয়ে কোপাই নদীর চরের ধারে পলাশ কেয়ায় রাঙিয়ে দিবি, মনের সাথে মন মেলাবি। তোর দু চোখেই ডুব দেব, নীল সাগরের মন ভাসাবো। চল না একটা প্রেম করি, করবি তুই আমার সাথে? এবার যে কবিতাটা বলবো আমার খুব প্রিয় কবিতা, কবি জয় গোস্বামীর লেখা, জল হাওয়ার লেখা। স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ওমে তুই কালো, কালোর পাশে আকাশ, আমার দিকে তাকা, তাকাই যদি চোখ একটি দিঘি হোক, যে দিঘি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়। হরিণদের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে? জলের বাঁকে বাঁকে। জলের দোষ না তো, হাওয়ায় হাত পাতো। হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি, মাটির গুণ হবে কাছে আসুক তবে। কাছে কোথায়, দূর নদী সমুদ্র, সমুদ্র তো নোনা, ছুঁয়েও দেখব না। ছুঁতে পারিস নদী, শুকিয়ে যায় যদি, শুকিয়ে গেলে বালি, বালিতে জল ঢালি, সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া। পাড়ার পরে গ্রাম, বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে। নদীর নিচে সোনা, ঝিঁকোয় বালুকণা, সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে। বেশ ডুবিয়ে দিক, ভেসে উঠব ঠিক, ভেসে কোথায় যাব, নতুন ডানা পাবো। নামটি দেব তার সোনার ধান, আর বলবো শোনো এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে। কত সহজ হবে? ভালোবাসবে তবে? বলো ভালোবাসবে কবে? ভালোবাসার কবিতা বলতে বলতে এখন এমন এক ভালোবাসার কবিতায় চলে যাব যেখানে ভালোবাসা রূপ নেয় বিয়েতে, এবং তারপরে গল্প কোন দিকে এগোয় তা শুনে নেব আমরা কবিতা সুবোধ সরকারের লেখা লক্ষ্মী। এবং তার সাথে সাথেই আমি বিদায় নেব আজকে ললনার লাইফ থেকে। কবি সুবোধ সরকারের কবিতা লক্ষ্মী। লক্ষ্মী, তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর, শরীরে তোর সদ্য বিয়ে, দিঘির মতো দু চোখ তোর, দু চোখে তোর বরানগর, দু চোখে তোর শ্বশুর বাড়ি, টিনের চাল, মাটিতে শোয়া, মাথার পাশে ভাতের হাঁড়ি, বাসি রুটির সঙ্গে নুন, সঙ্গে ভাত একটুখানি, তাতেই সই তুই তখন বস্তি ঘরে রাজেন্দ্রাণী। কিন্তু যেটা বলার কথা, কে তোর বর? কোন ছেলেটা? বাঁ হাত নেই, গলায় চেন,
কে দিল তোর এই বিয়েটা? লক্ষ্মী, তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায়, তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে, তোর পাতায়। দুঃখ ছিল আগেও, তবে রাগ ছিল না নিশীথকালে। যে দুঃখটা ভারত জুড়ে, সে দুঃখটা চালে ডালে। বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি? বোম্বে গেলি, দুবাই গেলি, এবং তুই ফিরেও এলি। লক্ষ্মী, তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস? হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দু চোখের বিষ। শিখতে হলো সে বিষ খেতে, বিষ না খেলে ছিল চাবুক। ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক। প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে। বরানগর, বোম্বে, গোয়া, দুবাই এসে বিক্রি থামে। এখানে তোর বিক্রি শেষ, জল শুকলো তোর নদীতে। একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে। লোকটা কে রে? লোকটা বুড়ো। লক্ষ্মী, তুই ওকে চিনিস? ও তোর বর, ও তোর স্বামী। কোথায় যেন দেখেছিলিস? বিয়ের রাতে এক ঝলক, বরানগরে দু একবার, কোথায় শুতো কোথায় খেত, থেকে থেকেই যেত বিহার। ধরেনি হাত, ধরেনি বুক, কখনো তোকে মারেনি চর। লোকটা কেড়ে আজ প্রথম ধরল হাত নিজের বর। চুড়ি পরালো, নতুন শাড়ি, টিকিট কেটে বোম্বে মেল। মাটির ভাঁড়, সেদ্ধ ডিম, মেল চলেছে, এলো বিকেল। বাড়ি ফিরছে বাড়ির বউ, রোমাঞ্চিত হাতের লোম। এ বাড়ি তোর আসল বাড়ি, বাড়ির নাম লিলুয়া হোম। এখানে পৃথিবী পেলি, দেখতে পেলি দেবী নিয়তি। সন্ধে হলেই বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী। সন্ধে হলেই বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী। এবার চলেনু তবে, সময় হয়েছে নিকট এখন, বাঁধন ছিঁড়িতে হবে। ললিত লাবণ্যের লালিমায় লালিত হোক ললনা। ললনার শ্রীবৃদ্ধি কামনা করি এবং আশা করি ললনাতে আপনাদের সবার অনুষ্ঠান আমরা এভাবেই দেখতে পাব। অপেক্ষায় থাকব আপনাদের অনুষ্ঠান দেখার। আমি এতক্ষণ ছিলাম কবিতা পাঠ এবং আবৃত্তিতে স্নিগ্ধা রায়। ললনার সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ। শুভরাত্রি।